বন্ধুরা, আজ একটি খুবই গুরুত্বপূর্ণ গল্প বলতে যাচ্ছি। গল্পটি শেষ পর্যন্ত শোনো। যদি তুমি না শোনো, এমন কিছু গুরুত্বপূর্ণ মূল্যবান বিষয়ে তুমি হারাতে চলছো। এক নির্জন জঙ্গলের কোণে একটা উঁচু পুরনো গাছে বাস করত দুটি পাখি। দীর্ঘদিন ধরে তারা একসঙ্গে ছিল। পুরুষ পাখিটি তার সঙ্গিনীকে এতটাই গভীরভাবে ভালোবাসতো যে নিজেকে ভুলে যেত। তার সুখের জন্য সে তাকে সবচেয়ে মিষ্টি দানা এনে দিত, সবচেয়ে মধুর গান গাইতো, আর কখনো তাকে একা অনুভব করতে দিত না। কিন্তু মেয়ে পাখিটির মনে ধীরে ধীরে সন্দেহ জন্ম নিতে লাগলো। সে নিষ্ঠুর ছিল না, শুধু অসুরক্ষিত বোধ করত। সে ভাবত, সে আমার জন্য এত কিছু করে, কিন্তু যদি তার হৃদয় অন্য কোথাও থাকে। সময় যত গড়ালো, ছোট ছোট ঝগড়া শুরু হলো তাদের মধ্যে। তুমি আগের মতো আর ভালোবাসো না আমাকে, সে বলতো। পুরুষ পাখিটি ক্লান্ত চোখে উত্তর দিত, যদি না ভালোবাসতাম তাহলে প্রতিদিন তোমার পাশে থাকতাম কেন? এক ঠান্ডা শীতের দুপুরে তার মনের সন্দেহ আর ধরে রাখতে পারল না। সে কঠিন গলায় বলল, আমি সত্যিটা জানতে চাই। কাল সূর্যোদয়ের আগে এই গাছের নিচে দুজনেই আসব। যে আগে আসবে সেই অন্যজনকে বেশি ভালোবাসে। পুরুষ পাখি একটু থমকে গেল, তারপর মৃদু হেসে বলল, ঠিক আছে, যদি এতে তোমার সন্দেহ না থাকে তাহলে আমি রাজি। সন্ধ্যা নামলো। মেয়ে পাখিটি বাসায় ফিরে গেল বিশ্রাম নিতে। মনে মনে ঠিক করলো ভোরে উঠে আগে পৌঁছাবো। কিন্তু পুরুষ পাখিটি সেখানেই রয়ে গেল। সূর্য পাহাড়ের পিছনে ডুবে যেতে লাগলো। সে চুপচাপ নিজের মনে ফিসফিস করে বলল, যদি ঘুমিয়ে পড়ি আর দেরি হয়ে যায়, যদি সে আগে এসে ভাবে আমি যত্ন করি না, আমি সারা রাত এখানেই থাকবো, যাতে তার মনে আর কোনো সন্দেহ না থাকে। রাত গভীর হলো। শীতের হাওয়া গর্জন করে উঠল। ঠান্ডা ছিল নির্মম। পাখিটা তার ছোট্ট শরীরটাকে গুটিয়ে নিল। পালক কাঁপছিল, চোখে জল এসে জমছিল, কিন্তু সে নড়ল না। সারা রাত সে শুধু তার কথা ভাবলো। সকালে সে আমাকে এখানে দেখবে আর বুঝবে আমি তাকে কতটা ভালোবাসি। অন্যদিকে মেয়ে পাখিটিও ঘুমাতে পারেনি। সে তারা দেখতে দেখতে ভাবছিল, আমি আগে যাব। সে আমাকে অপেক্ষা করতে দেখলে বুঝবে আমিও তাকে কতটা ভালোবাসি। যেই আকাশ ফিকে নীল হলো, সে ডানা মেলে উড়ে এলো গাছে। চারদিকে তাকালো, কেউ নেই। তার ডানা থমকে গেল। সে আসেনি। মনটা ভেঙে গেল এক মুহূর্তের জন্য। কিন্তু তারপর সে আবার চারদিক তাকালো আর ডালে বসে পড়ল। হয়তো সে আমাকে আগের মতো ভালোবাসে না। আমার সন্দেহ ঠিকই ছিল। তবু আমি তোমাকে ভালোবাসি, যদিও তুমি আসোনি। সময়টা কাটছিল। সূর্যের আলো মাটিতে ছড়িয়ে পড়ল। হঠাৎ তার চোখ পড়ল গাছের গোড়ায়। তুষারের নরম স্তরের নিচে একটা ছোট আকৃতি, নিশ্চল, নীরব। সে নিচে নেমে এলো। যেই পা রাখলো তার শ্বাস থেমে গেল। সেখানে ছিল সে। শরীর গুটিয়ে, পালক শক্ত হয়ে জমে গেছে ডানা, হিম শীতল, চোখ বন্ধ চিরকালের জন্য। না না না, এমন করো না। সে ছুটে গেল তার কাছে, ডানা দিয়ে তাকে গরম করার চেষ্টা করলো। চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো বৃষ্টির মতো। সে চলে গেছে, কিন্তু তখনই তার চোখ পড়ল পাশে একটা ছোট ফুলের পাপড়িতে। সেই বসন্তে সে যেটা তাকে দিয়েছিল, আর তার পাশে তারই একটা পালক সুন্দর করে রাখা। কোনো কথা লেখা না, কিন্তু সব কথা বলে দিচ্ছিল, আমি কখনো যাইনি, সারা রাত এইখানেই ছিলাম। প্রমাণ করার জন্য নয়, শুধু যাতে তোমার মনে আর কোনো সন্দেহ না থাকে। সে তাকে বুকে জড়িয়ে ধরল, কাঁদতে কাঁদতে বলল, বোকা, তুমি সারা রাত এখানে থেকে গেলে শুধু আমার সন্দেহ মুছে দেওয়ার জন্য। আমার তো জানা উচিত ছিল। আমার কখনো তোমার ভালোবাসাকে পরীক্ষা করা উচিত হয়নি। তার কান্না ঠান্ডা বাতাসে ছড়িয়ে পড়ল, দুঃখে, অনুতাপে আর ভাঙ্গার হৃদয়ের যন্ত্রণায়। ভালোবাসায় আমরা প্রায় জোরে চিৎকার করে বড় প্রমাণ করতে চাই। ভুলে যাই যে আসল ভালোবাসা লুকিয়ে থাকে নিঃশব্দের ত্যাগে, নীরব উপস্থিতিতে, সে উষ্ণতায় যা কখনো চলে যায় না। যাদেরকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি তাদেরকেই আমরা প্রায় পরীক্ষা করি। বুঝতে পারি না ভালোবাসা কোনো প্রতিযোগিতা নয়, এটা একটা সম্পর্ক যাকে রক্ষা করতে হয়। যে হৃদয় সত্যিকারের ভালোবাসে সে সবসময় ব্যাখ্যা করে না, সে শুধু তাকে সহ্য করে। কিন্তু যদি আমরা বারবার প্রশ্ন করতে থাকি, একদিন হয়তো পিছনে তাকিয়ে দেখব শুধু একটা স্মৃতি পড়ে আছে, যেখানে একটা হৃদয় একসময় থেকেছিল। সন্দেহ করার আগে বিশ্বাস করো, ঠেলে দেওয়ার আগে জড়িয়ে ধরো। কারণ নীরব ভালোবাসা বুঝতে পারি ততক্ষণে সেটার শোনার সময় থাকে না।